হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি 5 পাকা রাজকীয় সিলিং ফ্যান নিয়ে আসলাম 2023-এর সর্বকালের সেরা, যেটা এক নম্বরে বলবো জিএফসি। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে 800 চ্যানেল। যারা আমাদের সময় সাথে চান তারা আমাদের সময় সাথে, আমাদের সময়ের ঠিকানা ওরিয়ান ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সে নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে, স্ক্রিনে দেওয়া নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে। তো আজকে যেটা আপনার হচ্ছে যেটা জিএফসি অরিজিনাল পাকিস্তানি একটা ফ্যান নিয়েছিলাম, এটা হচ্ছে মডেল নাম হচ্ছে ফিউচার। আর হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে ব্ল্যাক বেজ, যে ব্ল্যাকের মধ্যে কিন্তু সবাই একটা পছন্দ করতে, যে সুনীল ভাই একটা লাক্সারি সিলিং ফ্যানের মধ্যে দেখেন ফ্যানটা দেখলে কতটা রাজকীয় লাগবে। তো ফ্যানটা যখন ঘুরবে সেটা কিন্তু অবশ্যই রাজকীয় লাগবে, দেখতে কিন্তু খুবই চমৎকার একটা দেখেন পুরো ব্ল্যাকের মধ্যে এত সুন্দর একটা ফ্যান, যেটা রাজকীয় 2023-এর সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান। আর পুরো দেখেন এন্টিক কভার কালারটা দেখেন, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে এন্টিক, দেখেন কতটা চমৎকার। আর ফুল বডি কিন্তু মেটাল। আপনি অন্যান্য দেখেন অন্যান্য ফ্যানের মধ্যে দেখবেন সব কিছু প্লাস্টিকের ডিজাইনগুলো থাকে, আর এগুলো কিন্তু প্রত্যেকটা মেটাল দেখেন, প্রত্যেকটা মেটাল। আর যখন ডিজাইনগুলো দেখেন, এই যে সাইডের ডিজাইনটা দেখেন কতটা অ্যান্টিক কালারের জন্য ফ্যানটা ঘুরলে কতটা সুন্দর। আমি একটা ফ্যানটা আপনার নর্মালি একটা ঘুরে দেখাচ্ছি। এই যে দেখেন ফ্যানটা যখন এইভাবে ঘুরবে দেখেন কতটা সুন্দর লাগে। দেখেন ভিউয়ার্স, দেখেন খুবই চমৎকার একটা সিলিং ফ্যান, যেটা 2023-এর সবচেয়ে হাই কোয়ালিটি জিএফসি সিলিং ফ্যান। আর ডিজাইনগুলো দেখেন যখন 5টা পাকা যখন এভাবে লাগাবেন দেখেন কতটা সুন্দর লাগে। দেখেন পুরো ফুল 5 পাকা যখন লাগাবেন দেখেন কতটা সুন্দর, আর ঘুরলে কতটা রাজকীয় লাগবে। একমাত্র ফ্যানটা না ঘুরলে দেখবেন না, বুঝবেন না যে ফ্যানটা কতটা রাজকীয় লাগে। আর ফুল দেখেন কতটা সুন্দর লাগে। দেখেন ভিউয়ার্স, আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে 800 চ্যানেল। যারা আমাদের সময় সাথে চান তারা আমাদের সময় সাথে, আমার সময়ের ঠিকানা ওরিয়ান ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। তো এটা মডেল নাম্বার হচ্ছে ফিউরি, যেটা দেখেন ইলেকট্রিক্যাল স্টিল শিটের, যেটা এনার্জি সেভিং। আপনি জিএফসি কিন্তু আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে এনার্জি সেভিং। প্রত্যেকটা 2023-এর মধ্যে যে ফ্যানগুলো আসতেছে সবগুলো কিন্তু এনার্জি সেভিং ফ্যান। আর ফুল পাকা পাবেন আপনার অ্যালুমিনিয়াম। আর যে পাকাতে যদি মানে 50 বছর পানির নিচে রাখেন সে পাখাতে কোনোদিন জং ধরবে না, স্মুথ ঠান্ডা বাতাস পাবেন। তো এটার সাথে কী পাবেন আমি দেখা দিচ্ছি। পেয়েছে দেখেন ভিউয়ার্স, এই যে ফিউচার মডেল, যে জিএফসি মডেল দেখেন, এই যে দেখেন মেড ইন পাকিস্তান, এই যে জেনারেল ফ্যান কোম্পানি লিমিটেড, জিটি রোড গুজরাট। তারপরে যে তারপরে মেড ইন পাকিস্তান। তারপরে যে এনার্জি সেভিং, যেটা আপনি সবচেয়ে দেখেন ভিউয়ার্স। তো সবচেয়ে যেটা হেভি যেটা মডেল ফিউচার, এটা কিন্তু 56 ইঞ্চি। অনেকে বলতে পারবে 48 বাই এটা হচ্ছে 56 ইঞ্চি। আর হেভি কপার, মানে সবচেয়ে বড় 100% যেটা কপার, আর ডাবল ব্যারিংয়ের মোটর। আর ফুল স্টিল, যেটাতে বললাম না অ্যালুমিনিয়াম পাকা, 5টা পাকায় কিন্তু অ্যালুমিনিয়াম। আর ফুল মোটরটা কিন্তু আপনার ফুল ডাবল ব্যারিংয়ের মোটর, যেটা জিএফসির সবচেয়ে হেভি একটা ফ্যান 2023-এর মধ্যে। তো এটার সাথে কী পাবেন, তো এটার সাথে অরিজিনাল পাকিস্তানের যে ডিমারটা পাবেন, তারপর 2টা ক্যানাপি পাবেন। এই যে একটা উপরের একটা ক্যানাপি আর একটা 2টার ক্যানাপি। তো এই ক্যানাপির মধ্যে দেখেন ডিজাইনটা যখন আপনার লাগবে এন্ট্রিক, এই ক্যানাপিগুলোতে কিন্তু আপনার ক্যানাপি, এই দেখেন জিএফসি ফ্যান, এই যে 2টা ক্যানাপি দেখেন ভিউয়ার্স, এই যে 2টা ক্যানাপি, এই যে 2টা ক্যানাপি। তারপর এবার এটার অরিজিনাল কীভাবে চিনবেন, তো অরিজিনাল চিনার একটা আপনার দেখাচ্ছি আমি। দেখেন এই যে দেখেন ভিউয়ার্স, এই যে পিওর কপার, খুদাই করা, কিন্তু স্টিকার থাকবে না। 2023, যেটা আমি তো বলতে পারি 2022-এর প্রোডাক্ট বা 2021-এর পর 2023-এর প্রোডাক্টের মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান 5 পাকা। এটা সাথে কী পাবেন, 2টা ক্যানাপি তো বললামই আপনি। তারপরে যেটা ডিমারটা পাবেন, তারপরে রড যে স্টিকটা, এই রডের মধ্যে ক্যানাপি থেকে শুরু করে আপনার এই যে দেখেন, এই যে লাগানোর এভরিথিং আপনার আলাদা কোনো কিছু আর কিনতে হবে না। যেটা সিরাপিনও আপনার কিনা লাগবে না, যে এভরিথিং অল পাবেন। অ্যান্ড সাথে কিন্তু অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। আপনি আমার থেকে নেন আর যার থেকে নেন, অবশ্যই ফিউচার যে মডেলটা দেখবেন সেটা হচ্ছে 20 বছরের ওয়ারেন্টি। প্রত্যেকটা ফ্যানের ওয়ারেন্টি পাবেন না 20 বছর। 20 বছরের মধ্যে যদি পাকিস্তান যে কোনো প্রবলেম, জিএফসি যে কোনো প্রবলেম ফ্যান হবে, সেটা কোম্পানি ফ্রি সার্ভিস নিতে এনি কস্ট। কিন্তু একটা হল আপনার হচ্ছে ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আপনার আমার থেকে নেন আর যার থেকে নেন, অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা অ্যান্টিকের কিন্তু, আর প্রত্যেকটা দেখেন যে আমি তো একটা জিনিস দেখেন ফুল মেটাল দেখেন, আর ফুল মেটাল, কোনো প্লাস্টিকের কোনো চিহ্ন নয়, যে এতটাই সুন্দর। তো
তো এবারে বলে যে এটার সাথে কী কী পাবেন সেটা বলে দিচ্ছি। অ্যান্ড এটার অরিজিনাল পাকিস্তানি যে ডিমারটা পাবেন, অ্যান্ড 20 বছরের ওয়ারেন্টি কার্ড সহ জিএফসি ফ্যান 20 বছর ওয়ারেন্টি কার্ড সহ পাবেন। অরিজিনাল যদি কিনেন অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। আর প্রত্যেকটা পাখা কিন্তু অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে কোনো দিন জং ধরবে না, মরছে পারেন। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাইরে আমরা হোম ডেলিভারি, বাংলাদেশের 64 জেলা টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে একটা ধামাকার প্রাইসে সীমিত সময়ের জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন কিন্তু আমাদের একটা অফার চলতেছে, শীতকালীন যে অফারগুলো, সেই শীতকালীন অফারের মধ্যে আমি একটা ধামাকা একটা প্রাইস দেবো মাত্র 13,500 টাকা। 13,500 টাকার মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান, যেটা ফিউচার মডেল। নামটাই কিন্তু একটা অদ্ভুত মডেল, যেটা ফিউচার, মানে এত সুন্দর একটা ফ্যান লাগবে, যেটা ফ্যানটা যখন যে ড্রয়িং রুমে যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু দেখতে কতটা রাজকীয় লাগবে সেটা একমাত্র লাগালেই বুঝবেন যে বাতাসের তীব্র। আর প্রত্যেকটা ফ্যানের কিন্তু বাতাস পাবেন স্মুথ ঠান্ডা বাতাস আর সাউন্ডলেস সিলিং ফ্যান। অন্যান্য ফ্যানের মধ্যে কিন্তু দেখবেন শব্দ, এই ফ্যানগুলোর মধ্যে কিন্তু কোনো শব্দ হবে না। শব্দ না হওয়ার কারণ একটা আছে, যেটা ডাবল বেয়ারিংয়ের মোটর, এই কারণেই কিন্তু ফ্যানটা আপনার শব্দ হবে না। তো 13,500 টাকার মধ্যে পেয়ে যাবেন জিএফসি অরিজিনাল ফিউচার মডেলটা। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শিখে দেন তারা আমাদের সময় শিখে দেন। আমাদের সময় ঠিকানা ওরিয়ান ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সে নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ, স্ক্রিনে দেওয়ার নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ। অ্যান্ড প্রত্যেকটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার আছে, সেটা যোগাযোগ করতে। আর যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আগে ইমো, হোয়াটসঅ্যাপ সাথে আমাদের সাথে যে সুনীল ভাই আছে কিনা, অরিজিনাল প্রোডাক্ট আছে কিনা, আর 20 বছর ওয়ারেন্টি কার্ডটা আছে কিনা সেটা যাচাই বাছাই করে আপনারা অর্ডার করবেন। আর অর্ডার করার ক্ষেত্রে সেক্ষেত্রে বলে একটা আমাদের প্রত্যেকটা নাম্বার বিকাশ ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। যাচাই বাছাই করার জন্য অবশ্যই আপনাকে অর্ডার কনফার্মের জন্য 500 টাকা বিকাশ করবেন যে কোনো প্রোডাক্ট। আপনাদের বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি বলে হোম ডেলিভারি যে কোনো কুরিয়াতে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।